গুড মর্নিং, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই এই 7:10 এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠে যে ফার্স্ট কাজটা, ঘরটাকে ঝাড়ু দেওয়া, ক্লিন করা। কোনো কোনো সময় তো দুজনে মিলেই করি, কোনো কোনো সময় আবার ও একাও করে, আবার আমিও করি। আজ হচ্ছে এরকম একটা দিন যে সবগুলো ঘর আমি একাই ঝাড়ু দিচ্ছি, আর সাথে কিন্তু হাতে ট্রাইপড। আজকে আমার কাছে একটা ভীষণ স্পেশাল দিন। অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে কি বিষয় নিয়ে আমি আলোচনা করছি। তবু এই সময়টা মানে এই মুহূর্তটার ফিলিংসটা হচ্ছিল আমার কাছে বড্ড স্পেশাল। সংসার জীবনে ছোট ছোট জিনিস পাওয়া আর সেটাকে উপভোগ করা, তার যে কী আনন্দ সেটা বলে বোঝাবার মতো নয়। তো অবশ্যই ব্লগটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। জানতে তো পারছেন, তবু এর পরের পদক্ষেপগুলো কি হচ্ছে বা এর পরে আমি কীরকমভাবে রিয়্যাক্ট করছি বা আমি কতটা এক্সাইটেড, সেটা অবশ্যই দেখতে হলে ব্লগটা ধৈর্য সহকারে দেখতে হবে। তো ঝটাপট করে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রচণ্ড ধুলোবালি, আর তার কারণটাই হচ্ছে আমরা কিছু কিছু জিনিস পুরনো ঘর থেকে নতুন ঘরে নিয়েছি। তো নতুন ঘরে নিয়েছি, আর তারপরে দুর্গাপূজার সময় একটা ঝাড়া পোছা থাকেই, তো সেগুলো চলছে ঘরে। তো তার জন্যই আর কি ঘরে ধুলোবালির পরিমাণটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে। আর আজকে ভাবছি এগুলো সব ধুয়ে ক্লিন করব। কিন্তু যা হয়, তো এক বালতি কাপড় এটা আমি কাচা হয়েছিল, তো কাঁচা কাপড়টাকে রাত্রে কেচেছিলাম, আর মেলা হয়নি, অনেকটা রাত্রে হয়ে গেছে। আর গ্রিল লাগানো হয়ে গেছে এই জানলাটাতে গ্রিল বাকি ছিল। তো আর মেয়ে এই ঘরে ঘুমোচ্ছে, আর আমরা খাট, আলনা এই সমস্ত কিছুকে এই এই ঘরটাতে নিয়েছি। আর এই বড় ঘরটাতে আমি টিভিটা সেট করা হয়ে গেছে, আর নিয়েছিলাম হচ্ছে ঠাকুরটা, আর পর্দাটাও লাগানো হয়ে গেছে। আর এই হচ্ছে কাপড় জামা, যেগুলো আমি এখনও ভাঁজ করে উঠতে পারিনি। কাপড় জামাগুলোকে রোদে থেকে শুকিয়ে নিয়ে এসে রেখেছিলাম, আর ভাঁজ করে যে সেগুলোকে আলমারি শোকেসে ঢোকাবো সেটা আর হয়নি। ভেবেছিলাম যে একটা নতুন ওয়ার্ড্রোব আনা হবে, কিন্তু এই মুহূর্তে আর হলো না, কারণ জানি না আর কবে হবে। তার জন্যই পুরনো শোকেস আলমারিতে ঠেসে ঠেসে ভরাতে হবে। আর আমি জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে। বেশ ভালো রৌদ্রু উঠেছে, অনেক দিন পরে রৌদ্রুটা উঠেছে। আর জামা কাপড়গুলো অনেকটা পরিমাণে জমে গেছিলো, আর এত পরিমাণে জামা কাপড় জমে গেছিলো যে কি বলবো বন্ধুরা, আমি তো আর মানে ভয় পাচ্ছিলাম। আবার অনেকে হয়তো ভাববে এর জন্যই কি সেই জিনিসটা, আসলে সেটা না। মানে আমি সমস্ত কাজকর্ম করে না আর পারি না। তো চলো আমি ঝটাপট জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আমি একটু রান্নাঘরেও যাব, কারণ কালকে রান্নাঘরে কিচ্ছু করতে পারিনি। রান্নাঘরে যেরকম ছিল রান্না করে সেরকমই রেখেছিলাম, একটু ব্যস্ততা চলছে। তো দেখো এখন গ্যাসটা ক্লিন করব, কারণ সকাল সকাল চা করতে এসেছি, আর এখন 7:30টার কাছাকাছি। তো 7:30টার সময় আমি দেখো কত বাসন, কালকে সমস্ত বাসন এখানে জমিয়েছি, মাজার সময় পাইনি। এগুলোকে সব ক্লিন করব, তারপরে ব্রেকফাস্ট করব, চা খাবো, আর অবশ্যই তোমাদের সাথে নতুন আরেকটা এক্সপিরিয়েন্স আমার শেয়ার করব, যে জীবনে ফার্স্ট টাইম আমি যেটা ব্যবহার করব সেটা অবশ্যই এই ব্লগের মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করছি। বারবার বলছি বিরক্ত হয়ে যেও না। আসলে কি বলো তো, আনন্দের মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে বড্ড ভালোবাসি। তো তার আগে বলে রাখছি যে কিচেন যদি ক্লিন না হয় তাহলে কিন্তু দেখবে রান্নাবান্নাতে মন বসে না। তাই গ্যাসটা কালকে যেহেতু রান্না করার পর আমি মুছতে পারিনি, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে গ্যাসটা মুছে নিয়ে কাউন্টার টপটা ক্লিন করে নিচ্ছি, তারপরে চা করব। জানি দেরি হচ্ছে, কিন্তু দেরি হলেও করার কিছু নেই, অভ্যাস হয়ে গেছে। আর সেই অভ্যাসটা না আমি দেখেছি, মানে আমি ইচ্ছে করলে এটার মধ্যেই চা করতে পারতাম, কিন্তু আর হলো না। মানে ওই মনটা একটু খুঁতখুত খুঁতখুত করে, তো তার জন্যই। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। সামনেই হচ্ছে জন্মদিন, আর জন্মদিন উপলক্ষে বরমশাইয়ের কাছ থেকে সবথেকে সেরা পাওয়ার গিফট হচ্ছে আমার এটা। তো ভাবিনি এই গিফটটা আমি পেয়ে যাব, আর মানে সত্যি কথা বলতে মানে ভীষণ আনন্দ হচ্ছে। এইটা চলে এসছে জন্মদিনের 2-3 দিন আগেই, আর আমি ভিডিওটা করেছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, তো 2-3 দিন আগেই অর্ডারটা করে মানে চলে এসছে। আসার কথা ছিল জন্মদিনের ঠিক 1 দিন কি 2 দিন পরে, অনেকটা আগেই চলে এসছে। এটা হচ্ছে ওয়াশিং মেশিন, বরের তরফ থেকে আমাকে দেওয়া আর কি সেরা গিফট। এলজির একটা 5 স্টার ওয়াশিং মেশিন, ফুল অটোমেটিক। তো এই ওয়াশিং মেশিনটা আমি ফ্লিপকার্ট থেকে বরমশাই অর্ডার করেছিল,
আর এটাই হচ্ছে আমার সেরা, মানে আমার জন্য আমার কাছে সেরা গিফট। কারণ ভালোবাসার মানুষ যখন কোনো কিছু গিফট করে বা দেয়, সে যে কি আনন্দের, বড্ড আনন্দের হয়ে যায় ব্যাপারটা। ওয়াশিং মেশিনটা আমরা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। সেই দাদা ডেলিভারি করার সময় সব কিছু দেখিয়ে দিচ্ছে যে ঠিকঠাক আছে কি না, মালটা ড্যামেজ কি না দেখে নিন। তো দেখে নেওয়া হচ্ছে। তো এই হচ্ছে ভেতরের ড্রাম। আর এই মেশিনটা এখন সেট করতে পাইপলাইনের মিস্ত্রিকে ফোন করা হয়েছে, তিনি এসে সেট করে দিয়ে যাবেন, তারপরে আমরা মেশিনটা চালু করতে পারবো। তো আজ এসেছে মেশিনটা, তো দুদিন পরেই দাদা এসে ঠিক করে দিয়ে গেছে। আর সেটা কিন্তু একদম দেখো, আমি কাপড় ধুচ্ছি যে আজকে, তার 2-3 দিন আগের ব্লগ ছিল, সেটা এই ব্লগে জুড়ে দিয়েছি। তো সেই মেশিনটা নতুন আসার পরে একটা ভীষণ এক্সাইটমেন্ট কাজ করে। তো আমি আজ ফার্স্ট ক্লিনিং করছি। তো ডিটারজেন্ট দিয়ে দিলাম, দেওয়ার পরে মনে মনে ভাবছিলাম যে একটা কমফোর্ট হলে ভালো হতো, কারণ মেশিনে কমফোর্টটা খুব ভালো হয়। তো তার জন্য স্মেলটাও খুব ভালো হবে জামা কাপড়গুলো। এই ধোয়া কম্বলটা লাস্ট আমি হাতে ধুয়েছিলাম, ধুয়ে দিয়ে ওই বড় ঘরে মেয়েকে শুতে দিয়েছিলাম। ব্যাস, ও টয়লেট করে দিয়েছে। আর বড়মশাই অমনি বলে উঠলো যে তোমার হাতে তো এখন মেশিন আছে, তোমার আর চিন্তা কিসের, তোমার মেয়ে যা করুক করুক, বমি করুক, খাবার ফেলে দেখ, নোংরা করুক, তুমি সবটা মেশিনেই কাচতে পারবে। তো ভাবলাম ফার্স্টে যখন কাপড়টা কাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করি, আর কি যে আনন্দ হচ্ছে ভেতরে। কারণ প্রত্যেকটা গৃহিণীর কাছে এই কাপড় কাচার ব্যাপারটা ভীষণ টাফ। আর আমার কাছে তো মানে আমি সব কাজ করতে রাজি আছি, বাট কাপড় কাচতে আমার একদম ভালো লাগে না। তো সেই দুঃখটা আজ থেকে আমার ঘুচে গেল। তো সেটাই আমি মানে আমার জীবনে যে একটা খুব আনন্দের মুহূর্ত, এটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। খুব আনন্দ লাগছে। তো মানে কি বলে, ইনস্টলেশনের জন্য আমি সব ভাষা হারিয়ে ফেলছি। ইনস্টলেশনের জন্য লোক এসেছিলো, মানে এলজি সার্ভিসিং থেকে, মানে ওখান থেকে এসে আমাকে বলে গিয়েছে, মানে কিভাবে করতে হবে সব কিছু বলে দিয়ে গিয়েছে। তারপরে আমি কাপড়গুলো জমা ছিল সেগুলোকে কাচতে শুরু করেছিলাম। তো মেশিনে কাপড়গুলোকে দিয়ে সকালবেলা আমি চলে এসেছি হচ্ছে বাসন কটা যে রেখেছিলাম সিঙ্কে সেটা মাজতে। তো কম্বলটা ওয়াশ হতে থাক, আমি ততক্ষণে সময় নষ্ট না করে আর আমি আর কি বলবো, বাসনটা মেজে নিই। এরকম হয় না, আমার সাথে তো এরকম হয়, নতুন একটা জিনিস এক্সাইটমেন্টে আমি সব কিছু ভুলে যাই। মানে তখন আমার খিদে পায় না, ঘুম পায় না, ভীষণ আনন্দের। তো আর এটা আমার ভীষণ প্রয়োজন ছিল, আমি এটা কদিন পরেই আনতাম, নতুন বাথরুমটা হলেই আনতাম, বাট আর করার কিছু ছিল না, পারছিলাম না, তাই পুরনো বাথরুমের পাশেই আপাতত সেট করলাম। পরে যখন নতুন বাথরুমটা হয়ে যাবে তখন নিয়ে চলে যাব ওই ঘরে। তো এই জন্যই ওর পাপাকে বললাম যে ভালো লাগছে না, মেশিনটা পুরনো ঘরে মানাচ্ছে না, কিন্তু প্রয়োজন যেহেতু, জানোই যে ইঞ্জেকশন দেওয়া থাকলে কোমরে, মানে অপারেশনের পরে খুব পেন হয়। আর আমার তো দেখো এতগুলো গাছ পরিচর্যা করা, মেয়েকে পড়ানো, বাইরে নিয়ে যাওয়া, মানে আমার না, প্রত্যেকটা গৃহিণীই করে না, আমার পক্ষে খুব টাফ হয়ে যাচ্ছিল। এখন যেরকম সুবিধা হলো জামা কাপড়ের দিক থেকে, যে আর কারো জামা কাপড় ওয়াশ করার ঝামেলা থাকছে না, রেখে দিব, রাত্রেবেলা করে মেশিন চালিয়ে নেব, সকালবেলা করে জামা কাপড় মেলে দিব, এই যে একটা মানে আনন্দ। তার আনন্দে আজকে যে আমি কত কাজ করেছি গাইস, আমি তোমাদেরকে কি বলবো, মানে আমি সবটা ক্যামেরা করতে পারিনি। আনন্দ না, সব প্রয়োজনও ছিল। তারপরে যখন বড়মশাইয়ের কাছ থেকে জন্মদিনের গিফট আসে, আর সেটা তো ভাবাই যায় না বলো। আর এবার তো মনে হচ্ছে জন্মদিনে আমার কেক না কাটলেও চলবে, মানে ওকে বলবোও না যে মানে আমার মানে কেক কাটা বা সেলিব্রেশন করা, মানে এই সমস্ত কিছু কেউ যদি নাও করে আমার তাতে কোনো আপত্তি নেই, মানে আমি ভীষণ হ্যাপি। আর এই মুহূর্তে আমি জানি হয়তো কেক ঠিক কাটা হবে কি না আমি বলতে পারছি না, কারণ কেক কাটবো, এতটাই ব্যস্ততা চলছে ঘর পরিষ্কারের। তো সে একটা ছোট্ট করে ক্লিপ আমি এই ভিডিওতে না হলে অন্য ভিডিওতে শেয়ার করলেও করতে পারি, ঠিক জানি না এই মুহূর্তে কী হবে। কারণ কেক কাটার থেকে আমি মনে করি যে জিনিসটা পেয়েছি না, তাতে আমার মানে আর কিছু না হলেও চলবে, মানে এত খুশি আমি। আগে ছোটোবেলায় কী হতো বলো তো, কেকের জন্য অপেক্ষা করতাম, কেউ একটু সেলিব্রেশন করবে, কিন্তু আজ আমার মনে হচ্ছে কেউ কিছু না করুক, বাট আমি তো পেয়ে গেছি আমার জিনিস হাতে, মানে এরকম একটা ব্যাপার কাজ করছে মনের আনন্দে। আজকে বেশ আইটেম আমি অনেক কিছু কেটে বেছে নিয়েছিলাম, তো সবগুলো করতে পারিনি, এতটা টাইম লাগবে বুঝিও নেই, কারণ সকাল থেকেই কাজ করছি। ওই যে বললাম ধোয়া কাচা, মানে ধোয়া কাচা বলতে কাপড় তো কাচবো না, মানে ওই যে জিনিসপত্রগুলো মুছে নেওয়া, টুল ধোয়া, চেয়ার ধোয়া, এই যে সমস্ত কিছু হয় আর কি, যেটা পূজার আগ দিয়ে কাজ করে। আর পুজো ফিলিংস তো আমার মানে মহালয়ার আগে ছোটোবেলার থেকে অভ্যাস এটা আমার,
মানে পুজো আশ্বিন মাস পড়া মানে অক্টোবর পড়া মানে 1 অক্টোবর থেকে আমার পুজো লেগে যায়। সে পুজো 20 তারিখে হোক আর পুজো 5 তারিখে হোক আর পুজো 2 তারিখে হোক, আমার মন কিন্তু এই পুজো পুজো করতেই থাকে। মানে এতটা এক্সাইটেড আমি পুজো নিয়ে। তো ছোটোবেলায় তো জামা কাপড়ের অপেক্ষা করতাম, কবে যাব দোকানে, কবে যাব দোকানে। তো এখন বড় হয়ে গেছি যখন, আসল জিনিসগুলো বুঝতে শিখেছি। তো চলো চা বিস্কিট নিয়ে বসে পড়ছি। ঘড়িতে 9টা 10, হালকা করে দেখালাম কারণ ঘড়িটা পুরনো জায়গায় আছে, বড্ড নোংরা ছিল। আর মেশিনে ওয়াশও হয়ে গেছে কাপড়গুলো প্রায়, দেখো একদম শুকিয়েও গেছে। এখন খালি নিয়ে গিয়ে মেলে দেবো ছাদে, ব্যাস হয়ে যাবে। আর মেশিনে তো এটাই সুবিধা, অর্ধেক তো ড্রাই হয়ে আসে। আর আমার অবস্থা দেখো, মেশিন আসবে বলে জমাইনি, কিন্তু আমার 2-3 দিন কাপড় না কাচলে ঠিক এতটা পরিমাণে কাপড় জমে যেত। আর তাহলে বুঝতেই পারো, মানে ধোয়া জিনিসে মেয়ে নষ্ট করে দিচ্ছে। এই কম্বল ধুয়ে উঠেছি, ধোয়া কম্বলটা কিন্তু একদিন ইউজ করেনি ও, মাত্র কয়েক ঘন্টার জন্য ওর গায়ে দিয়েছিলাম, এই ছোটোটা। মানে বড়টাও তাই, মানে যে কোনো সময় ও নষ্ট করে দিচ্ছে, ফেলে দেয়, খাওয়া টয়লেট করে দেয়। বাচ্চা থাকলে যা হয়, আগে তো বুঝতাম না, আগে ওকে প্যাম্পাস পরিয়ে রেখেছিলাম। এই বেশ কয়েক মাস হলো আর প্যাম্পাস পরাচ্ছি না, স্কুলে অ্যাডমিশন হয়ে গেছে, এখনও কি প্যাম্পাস পরানো যায় বলো? তো বিছানাটা গুছানো হয়নি। আর এই কাপড় জামাগুলো দেখো সকাল সকাল মেলেছিলাম, এই ঘুম থেকে উঠে এগুলো পুরো শুকিয়ে গেছে, বেশ ভালো রোদ্রু। কিন্তু বন্ধুরা কিছুক্ষণ পরে এরকম তুমুল বৃষ্টি, ওফ বাবা কি বলবো। চাদরগুলো শুকিয়ে গেছিলো, পরে মেশিনে আজকে 5বার মেশিন চালিয়েছিলাম সম্পূর্ণ কাপড় শেষ করতে। 5বার মেশিন, মানে সকালে চালিয়েছিলাম 3বার আর রাত্রে চালিয়েছিলাম 2বার। তো 5বার মানে 3বারের বেলা যে কাপড়গুলো কেচেছিলাম, এটা তো ফার্স্ট টাইম কাপড় কাচা হলো। তারপরে আমি আবার 2বার মেশিন চালিয়েছি, সেগুলো আর শ্যুট করিনি। কম্বলটা শুকিয়ে গেছে, তারপরে 1 দফা কাপড় শুকিয়েছিল, তারপরে কাপড়টা শুকাতে পারলাম না। এখন এই বাজছে তোমার 10টা 15 কি 20 এরকম টাইমে বড্ড খিদে পেয়ে গেল। তো আবার মেশিনে কাপড় দিয়ে এসেছি, এসে আমি এখানে কটা রুটি ভেজে নিচ্ছি। বড়মশাইয়ের জন্য করলাম হচ্ছে পরোটা, ওকে টিফিন দেবো দুপুরবেলা। আর ওল আলু দিয়ে ডালনা হচ্ছে, ওল আলু দিয়ে ডালনা করব। আর এখানে আমি ভেন্ডি পটল দিয়ে সর্ষে দিয়ে করব। আজকে আর পোস্ত না, সর্ষের গুঁড়ো নিয়ে এসেছিলাম, সর্ষের গুঁড়ো দিয়ে মানে এটা করব। তারপরে ভাবলাম মটর ডাল দিয়ে ওলটা করা যাক, কারণ মটর ডালটা অনেক দিন যাবৎ ভেজানো আছে। তাই এই একটা রুটি মেয়ের জন্য, বরের জন্য ওটা টিফিনে রেখে, আর এখানে আমি এই ভেন্ডি আর সর্ষে দিয়ে যে পটলটা করেছিলাম সেটা ফাইনালটা একদম হয়ে গেছে। সর্ষেটা দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে দিয়েছি। একটা পোচ মেয়ের জন্য, আর আমি একটা পোচ করে আগে একটু খেয়ে নেব আমার জন্য এই যে পোচটা। তারপরে আমি বাকি রান্নাটা রাঁধবো, কারণ হাঁপসে গেছি। আর হাঁপসে গেছি মানে এই উপর নিচ করছিলাম, তারপরে হঠাৎ মনে হলো কাঁচা কলার খোসাটাও বাটি, সেটাও একটা রেসিপি হয়ে যাবে। আরও 2টো রান্না মানে পদ কেটেছিলাম সবজি, সেটা তুলে রেখেছি ফ্রিজে। মা বলল এতগুলো করার দরকার নেই, আজকে মানে কাজ নেই মনে হচ্ছে তোর, এরকম করে বলছে আমায়। তো যা হোক দেখো, আমি এখানে ওলটাকে ভাপিয়ে নিয়েছি, তারপরে ওলটাকে আদা জিরা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করলাম, একটু ডালের বড়া দিয়ে। আর বরমশাইয়ের জন্য পেঁয়াজ দিয়ে কটা ডালের বড়া করেছি। আর আমাদের তো এই যে যা রান্না সেটা দেখালামই। এখানে ওর টিফিনটাকে ফাইনাল প্যাক করে দিলাম। আবারও সিঙ্কে এক গাদা বাসন জমে গেছে, সকালে একবার মেজেছিলাম, আবার গোটা বাসন জমে গেছে। রান্নাটা ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। দুধও জাল দেওয়া হয়ে গেছে। ঘড়িতে এখন বাজছে তোমার এই 1টা 15-20। বরমশাই চলে আসবে, তার আগে আবার রান্নাঘরটাকে পরিষ্কার করতে হবে। তো চলো আজকের মতো নিচ্ছি এখানেই বিদায়, ভিডিওটা এখানেই রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, দেখা